কিষ্কিন্ধা কাণ্ড। শ্রীরাম কর্তৃক বালি বধ। দ্বিতীয় ভাগ। সিংহনাদ ছাড়িল সুগ্রীব বালির দ্বারে, আকাশ ভাঙিয়া পড়ে যেন মহি ধরে। পাইয়া রামের বল সুগ্রীব প্রবল, সিংহনাদে কাঁপাইল ধরা রসাতল। সিংহনাদে নাদে রুষিল বানর রাজ বালি, সম্মুখে যাহারে দেখে তারে দেয় গালি। মুখখান মিলে যেন জ্বলন্ত অঙ্গার, চন্দ্র সূর্য জিনিয়াস চক্ষুর দুই তারা। 70 যোজন তনু আরে পরিসর, 300 যোজন দীঘল কলেবর। যদি বাঞ্ছা হয় হয় নকুল প্রমাণ, কখন আকাশ ঘোরা হয় পরিমাণ। আঙুল করিতে পারে যোজন 50, উভয় যদি করে তবে পরশে আকাশ। তারা মহাদেবী তার অতি বুদ্ধি ধরে, বালিকে বারণ করে যাইতে সমরে। কোপ সম্বরেহ রণে না করো গমন, আমার বচন শোনো জীবন কারণ। একদিন যুদ্ধে যার বৎসর বিশ্রাম, কি সাহসে আইসে সে করিতে সংগ্রাম। যুদ্ধে ভঙ্গ দিয়া যেই বুঝিতে হাঁকারে, হইলে পণ্ডিত লোক অবশ্য বিচারে। আপনা পাশর তুমি মত্ত হও কোপে, ভাবিতে তোমার কর্ম ভয়ে প্রাণ কাঁপে। যুদ্ধে না যাইও প্রভু শুনো মোর বাণী, আজিকার যুদ্ধে আমি অমঙ্গল গণি। কালি গেলে তব স্থানে সুগ্রীব হারাইয়া, কি বলে আইল আজি প্রবল হইয়া। অবশ্য তাহার ঠাই পাইয়াছে বল, নতুবা আসিবে কেন নিজে যে দুর্বল। যুদ্ধে না যাইহ তুমি থাকো অন্তঃপুরে, ডাকিছে সুগ্রীব দ্বারে ডাকুক বাহিরে। সূর্য বংশে রাজা ছিল দশরথ নাম, রাজপুত্র 2 ভাই লক্ষণ শ্রীরাম। পিতৃসত্য পালিতে হইল বনবাসী, বল কল পরিধান শ্রীজটা সে সন্ন্যাসী। রাজ্য হারাইয়া তারা বনে ভ্রমণে ভ্রময়ে, মিলিয়াছে তারা বুঝি সুগ্রীব সনে। রাজ্য ভস্ত সুগ্রীব বিবিধ বুদ্ধি ধরে, সহায় করিয়া বুঝি আইল রামেরে। যদ্যপি এ মত হয় তবে বড় ভার, নাহি দেখি আদ্য যুদ্ধে মঙ্গল তোমার। ভালো মন্দ হই সে তবু সহোদর, সদর্শনে যুদ্ধ অযোগ্য বিস্তর। ক্ষান্ত হও মহারাজ কাই নাই রাগে, সুগ্রীব সহিত রাজ্য করো একযোগে। সকলে রাজত্ব করে সুগ্রীব বঞ্চিত, সইতে না পারে দুঃখ ভাবে বিপরীত। আমার বচনে তুমি না করিও হেলা, অহংকারে না যাইহ সংগ্রামের বেলা। আর এক কথা প্রভু করি নিবেদন, পিতৃসত্য হেতু রাম আইলেন বন। কইকেই বিমাতা তারে দিল সত্যভার, কনিষ্ঠের রাজ্য রাম দেন অধিকার। সত্য হইয়া যেই জন পাঠাইল বনে, তারে করেন রাজা কিসের কারণে। তোমার বাপের বেটা কনিষ্ঠ সহোদর, 2 ভাই রাজ্য কর
হইয়া একত্তর। নমস্কার।